ওয়েলকাম টু খুরানাস কিচেন। আজকের মেনু হলো দাগ মাখনি অ্যান্ড ভিন্ডি ওভার ফ্রাই। ফিনিশ ট্যাবলেটস আর বশ ডিশওয়াশার আমাকে এইটা পাঠিয়েছে। একটা চ্যালেঞ্জ, যদি এই দেশি দাগ না যায় তো আমি পাবো একটা বিগ ফ্যাট চেক কিছুই না করার জন্য। আর যদি ভুল করে চলে যায় তাহলে আমাকে হতে হবে ফিনিশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। খুব পরিশ্রমের কাজ। নতুন ফিনিশ আলটিমেট প্লাসে আছে ট্রিপল অ্যাকশন সিস্টেম। এর হোয়াইট চেম্বার জেদি দাগ দূর করে, ব্লু তেলচিটে ভাব দূর করে, আর লাল দেয় ঝকঝকে শাইন। আর বসে 70 ডিগ্রি গরম জলে ধোয়ার সুবিধাটি আপনাকে দেয় আলটিমেট পরিচ্ছন্নতা। অ্যান্ড দ্য উইনার ইজ ফিনিশ। তাহলে শীঘ্রই দেখা হচ্ছে। সাথে থাকছে নিউ ফিনিশ আলটিমেট প্লাস